সবাইকে আমার অঘ্রাণ উৎসবের প্রীতি এবং শুভেচ্ছা। অনেকদিন পরে খোয়াইয়ে আবার আমরা অনুষ্ঠানে মিলিত হয়েছি। এই আনন্দটা অনেকদিন ধরে চাপা ছিল। যাই হোক, আজকে আবার সেই আনন্দের হেল্লোল। আমার নিবেদনে আজকে রঞ্জিত গুপ্তের কবিতা পাথর প্রতিমা। এটা খুলে দাও। নদী পেরিয়ে, পাহাড় পেরিয়ে আমি তোমার কাছে যেতে পারি, কিন্তু তোমাকে পেরিয়ে আমি কোথায় দাঁড়াবো মানুষ? তুমি যদি বলো না, তুমি যদি নিষেধের কাঁটা বিধে আমার যাত্রা পথের মাটিতে পাথরে। ভারতবর্ষ, আমার নামের মালায় তোমার সব কটি নদীর নাম। ভারতবর্ষ, আমার নামের মালায় তোমার সব কটি নদী, অরণ্য, পাহাড় আর অববাহিকার নাম। নদীগুলি, পাহাড়গুলি, অরণ্যগুলি আমি কখনো দেখিনি, তবু জানি এ আমার নদী, আমার পাহাড়। আমার বাড়ির পাশেই ছোট্ট তটিনী, সে আমাকে বলে সে নাকি অনেক দূর থেকে অনেক অনেক দূরে যাবে। আমি বলি, নদী, তুমি যত দূরে যেখানেই যাও, সেও তো আমারই দেশ, আমারই স্বদেশ। স্বদেশ কেমন স্বদেশ? হাজার সুরের পাখি নিয়ে পাখিদের সমাজ, হাজার রঙের ফুল নিয়ে ফুলেদের দেশ। মেঘে মেঘে সাতটি রঙের টানে যেমন ইন্দ্রধনু ফোটে, নানান ভাষার, নানান রীতির, নানান রূপের মানুষকে একসাথে বেঁধে আমাদের এ মহাজীবন। তবু শৈশবের ভূগোল ছেড়ে জীবনের মানচিত্রে পা রাখতে গিয়ে দেখি সব কিছু ভুল হয়ে গেছে, সব কিছু ভুল হয়ে গেছে, সব কিছু ভুল হয়ে গেছে। তোমার বিখ্যাত জনপদে, শহরে, নগরে যেখানেই রাখি পা, কে এক নৃসিংহ মূর্তি সহসা প্রবেশ পথে পথ রোধ করে আমাকে প্রশ্ন করে, কে তুমি? কোনখানে দেশ? আমি ভারতবর্ষ, আমি গঙ্গা ভাগীরথীর নরম পলির বাংলাদেশ এবং ভারতবর্ষ। আমি দুটি পাতা এবং একটি কুড়ির আসাম এবং ভারতবর্ষ। আমি শাল মহুয়ার সাঁওতাল এবং ভারতবর্ষ। আমি সমুদ্র তটভূমি নারকেল কুঞ্জ ঘেরা সাগর কন্যা মালাবার এবং ভারতবর্ষ। বলতেই হো হো শব্দে হেসে উঠে সে আমাকে স্পর্শ করে দেয়, স্পর্শ করে দেয়, স্পর্শ করে দেয়। আমি বোবা হয়ে গেছি, আমি পাথর হয়েছে ভারতবর্ষ। তুমিও পাথর। নমস্কার।